হেই বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চায়না কোম্পানি মাইজু তাদের মাইজু জিরো স্মার্টফোন লঞ্চ করেছে, যেটাতে ভলিউম বাটন, পাওয়ার বাটন, ইউএসবি পোর্ট, তারপরে সিম ট্রে এগুলো কিছুই থাকবে না। তো চলুন এই ফোনের ফিচার সম্পর্কে জানা যাক। কিছু অ্যাডভান্স ফিচার দেখে নেওয়া যায়, যেটা অন্যান্য যে কোনো স্মার্টফোনের থেকে এটাকে ইউনিক বানায়। তো আমরা জেনারেলি একটা সাধারণ স্মার্টফোনে কি দেখি? পাওয়ার বাটন, যেটা দিয়ে ফোন সুইচ অন কিংবা অফ করা যায়। ভলিউম বাটন, যেটার মাধ্যমে কোনো ভিডিও, আমরা যে ভিডিও দেখছি কিংবা অডিও দেখছি, শুনছি, তো সেটার ভলিউম কমানো বাড়ানো যায়। আর সিম্পলি একটা ইউএসবি পোর্ট থাকে, যার মাধ্যমে আমরা চার্জ করি ফোনকে। আর হেডফোন জ্যাক থাকে, যার মাধ্যমে হেডফোনের পিন ঢুকিয়ে আমরা গান শুনি কিংবা মোবাইলে কথা বলি। আর একটা থাকে হচ্ছে সিম ট্রে, যার মাধ্যমে আমরা সিম ঢুকিয়ে ফোনে আর কি ইন্টারনেট কানেকশানে অ্যাক্সেস করি। তো এইসব ফিচারই আর কি মাইজু জিরো স্মার্টফোনে থাকবে না। আমরা পাওয়ার বাটন অন করলে যেসব ফিচার পাই বা যেসব অপশান পাই, সেগুলো ওই ক্যাপাসিটিভ প্যানেল বা সি প্যানেল, মানে ওই কোনার, ওই স্মার্টফোনের এক কোনায় আর কি ওই সি প্যানেলটা আর কি লাগানো হয়েছে। তো ওটার উপর জাস্ট একটা টাচ করলেই আমরা পাওয়ার বাটন অন করলে যেমন অপশানগুলো দেখি, তেমনই এরকম অপশান পেয়ে যাব। যেমন রিবুটের অপশান, রিস্টার্টের অপশান, কিংবা ভলিউম বাড়ানো কমানোর অপশান সবই থাকবে। এবার আসি আমরা চার্জারের ক্ষেত্রে। তো তারা বলছে, মাইজু যে স্মার্টফোন বলছে তাদের কোনো চার্জার থাকবে না, মানে চার্জার বলতে মানে কোনো ইউএসবি পোর্ট থাকবে না তাদের ফোনে। তার বদলে তারা ওয়্যারলেস চার্জার দিচ্ছে গ্রাহককে, যেটা যেটা অনেকটা সুপার ফাস্ট চার্জার এবং যার ক্যাপাসিটি প্রায় 18 ওয়াটের বিদ্যুৎ ব্যবহার করে, এবং এটা খুবই সুপার ফাস্ট চার্জার। 0 থেকে 100% হয় প্রায় 30 মিনিটে, অর্থাৎ ব্যাটারি ফুল হয়ে যায় মোটামুটি 30 মিনিটে। আর এ বাদে থাকছে হেডফোন জ্যাক আমরা কি করি? গান শুনি। এটা অবশ্য অধিকাংশ মোবাইলে আমরা ব্লুটুথ ডিভাইস ব্যবহার করে গান শুনতে পারি, এটা কমন বিষয়। তো ওই ফোনেও ওরকম কোনো হেডফোন জ্যাকের জন্য আলাদা কোনো জায়গা থাকছে না, হোল থাকছে না। ডাইরেক্ট আপনি ব্লুটুথ ডিভাইসের মাধ্যমে বা ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করে ডিভাইসের সাথে কানেক্ট করবেন। আর আছে মিউজিক সিম ট্রে, বা আমরা যে কোনো ফোনে সেলুলার নেটওয়ার্কের মাধ্যমে ইন্টারনেটে অ্যাক্সেস করতে গেলে কি করি? সেই ফোনে সিম ঢোকাই, সেটা ন্যানো সিম কিংবা মাইক্রো সিম ব্যবহার করে আর কি সিমের মাধ্যমে ইন্টারনেটে অ্যাক্সেস করি। কিন্তু এক্ষেত্রে যে সিম ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে ভার্চুয়াল সিম, অর্থাৎ এটা আলাদা করে ঢোকাতে হবে না। এটা আর কি এটাকে বলছে ই সিম বা ইলেকট্রনিক সিম। তো এটা কিভাবে কাজ করে এবং এটা কেমন কি, তো এটা সম্পর্কে একটা ভিডিও পরবর্তীতে আপনারা জানতে পারবেন। শুধু এইটুকু জেনে রাখুন, এক্ষেত্রে যে আমরা যেরকম নর্মাল সিম ব্যবহার করি ওরকম সিম ব্যবহার হবে না, এটা ই সিম ব্যবহার হবে, যেটা এক ধরনের ভার্চুয়াল সিম। হ্যাঁ, তো আর একটা যেটা আমরা নর্মাল ফোনে দেখে থাকি, সেটা হচ্ছে আমরা স্পিকার দেখতে পাই, স্পিকার। হ্যাঁ, তো এই মাইজু জিরো স্মার্টফোনে এক ধরনের প্রায় বলতে গেলে ওয়্যারলেস স্পিকার ব্যবহার করা হচ্ছে, যেটার নাম হচ্ছে পাইজো ইলেকট্রনিক ট্রান্সডিউসার। হ্যাঁ বন্ধুরা, এই ফোন IP68 সার্টিফিকেশন পেয়েছে, যেটা বলতে বোঝায় এটা ডাস্ট এবং ওয়াটার রেজিস্ট্যান্ট, অর্থাৎ এটা ধুলো এবং জল প্রতিরোধী। এবার আসি আমরা ফোনের নর্মাল ফিচারে, যেটা অন্য সব ফোনে যেটা কমন থাকে। তো এই ফোনের যে ফ্রন্ট ফেসিং সেলফি ক্যামেরা সেটা 20 মেগাপিক্সেল, এবং যে রিয়ার ক্যামেরা সেটা হচ্ছে দুটো ডুয়াল রিয়ার ক্যামেরা, যেটা প্রাইমারি ক্যামেরা হচ্ছে 12 মেগাপিক্সেল এবং সেকেন্ডারি ক্যামেরা হচ্ছে 20 মেগাপিক্সেল। এবং এর ডিসপ্লে হচ্ছে অ্যামোলেড ফুল এইচডি ডিসপ্লে, যেটার রেজুলেশন 1080x2180 পিক্সেল। আর এর প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগনের অন্যতম ফাস্টেস্ট প্রসেসর, স্ন্যাপড্রাগন 845 সক। আর এই ফোনে যে অপারেটিং সিস্টেম ব্যবহার করা হচ্ছে সেটা সম্ভবত হয় অ্যান্ড্রয়েড পাই, নাই অ্যান্ড্রয়েড ওরিও। আর এর সিস্টেম ইউআই হবে হচ্ছে ফ্লাইমি 7।
তো আশা করি বন্ধুরা এই ভিডিওটাকে আপনাদের সহজে ফোনের ফিচার সম্পর্কে বোঝাতে পেরেছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকমই ইন্টারেস্টিং নলেজেবল টপিকের জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।